আজকাল ভালোবাসাটাও যেন ভিক্ষার মতো হয়ে গেছে। একজন ভিখারির মতো বারবার ভালোবাসা চায়, আরেকজন ইচ্ছে হলে একটু ভালোবাসা দেয়, না হলে বিনা দ্বিধায় দূরে সরিয়ে দেয়। আজকাল কারো কাছে নিজের গুরুত্ব প্রমাণ করতে হয়, কারো কাছে একটু সময় পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়, আবার কারো কাছে একটুখানি যত্ন পাওয়ার আশায় নিজের আত্মসম্মানটুকু বিসর্জন দিতে হয়। অথচ ভালোবাসা তো কখনো ভিক্ষা হওয়ার কথা ছিল না। ভালোবাসা মানে ছিল দুজন মানুষের সমান অনুভূতি, সমান মূল্য, সমান যত্ন আর একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি। যেখানে প্রতিদিন ভালোবাসা চেয়ে নিতে হয়, সেখানে ভালোবাসা নয়, শুধু একতরফা অপেক্ষা আর কষ্ট জমে থাকে। সবচেয়ে কষ্টের বিষয় হলো, যে মানুষটার জন্য নিজের সবটুকু দিয়ে লড়াই করেছিলাম, একদিন সেই মানুষটার কাছেই ভালোবাসার জন্য হাত পাততে হয়েছে। আর তখনই বুঝেছি, জোর করে কখনো কারোর মন যেতে যায় না। যে থাকতে চায় সে হাজার ব্যস্ততার মাঝেও পাশে থাকে, আর যে চলে যেতে চায় সে হাজার অজুহাত খুঁজে নেয়। তাই এখন আর কারো কাছে ভালোবাসা ভিক্ষা চাই না, কারণ যে ভালোবাসা চেয়ে নিতে হয় সেই ভালোবাসায় সম্মান থাকে না, শান্তি থাকে না। সত্যিকারের ভালোবাসা কখনো কাউকে ভিখারি বানায় না, বরং তাকে সম্মান দেয়, নিরাপত্তা দেয়, আর অনুভব করায় সে কারো জীবনে সত্যিই মূল্যবান। তোমাকে নিয়ে একটু হাসি খুশি থাকতে চেয়েছিলাম, খুব বেশি কিছু কখনো চাইনি। শুধু চেয়েছিলাম দিনের শেষে তোমার সঙ্গে দুটো কথা বলে মনটা হালকা করতে, তোমার একটুখানি যত্নে সমস্ত ক্লান্তি ভুলে যেতে, তোমার হাসির কারণ হতে। ভেবেছিলাম পৃথিবী যতই কঠিন হোক না কেন, তুমি পাশে থাকলে সব কিছু সহজ হয়ে যাবে। তোমার হাতটা শক্ত করে ধরে জীবনের প্রতিটি পথ পেরিয়ে যাব, সুখ দুঃখের প্রতিটি মুহূর্ত ভাগ করে নেব। কিন্তু আমি বুঝতে পারিনি, যাকে ঘিরে আমি আমার সমস্ত স্বপ্ন সাজিয়েছিলাম, সেই মানুষটি একদিন আমার সব স্বপ্ন ভেঙে দেবে। যার কাছে নিজের সবচেয়ে সুন্দর হাসিটুকু তুলে দিয়েছিলাম, শেষ পর্যন্ত সেই মানুষটি আমার মুখের হাসিটা কেড়ে নিল। আজ আয়নায় নিজের মুখের দিকে তাকালে মনে হয় আগের সেই মানুষটা আর নেই। চোখের নিচে জমে থাকা ক্লান্তি, বুকের ভেতর জমে থাকা দীর্ঘশ্বাস আর নীরবতার ভার যেন বলে দেয়, আমি আর আগের মতো নেই। একসময় ছোট ছোট বিষয়েও প্রাণ খুলে হাসতাম, অকারণেই ভালো লাগতো, অকারণেই আনন্দ পেতাম। এখন সেই হাসিগুলো যেন কোথাও হারিয়ে গেছে। ঠোঁটের মাঝে মাঝে যে হাসিটা দেখা যায়, সেটা শুধু মানুষকে বোঝানোর জন্য আমিও ভালো আছি, অথচ বাস্তবে সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারটা কান্না, অসংখ্য ভাঙা স্বপ্ন, আর প্রতি রাতে নিঃশব্দে ঝরে পড়া চোখের জল। কেউ দেখে না, কেউ বুঝতেও চায় না। তোমাকে বলতে না পারা প্রতিটা কথা আজ আমার বুকের ভেতর এক বিশাল পাহাড় সমান হয়ে গেছে। যেই পাহাড়ের নিচে চাপা পড়ে আছে হাজারো অনুভূতি, হাজারো স্বপ্ন, হাজারো না বলা গল্প। প্রতিদিন আমি সেই কথাগুলোকে নিজের মধ্যেই লুকিয়ে রাখি, অথচ তারা প্রতিনিয়ত আমার হৃদয়ের দরজায় কড়া নাড়ে। মনে হয় যদি একবার তোমার সামনে দাঁড়িয়ে সব বলে দিতে পারতাম, তাহলে হয়তো বুকের এই ভারটা একটু হলেও হালকা হতো। কতদিন ধরে তোমাকে বলতে চেয়েছি, তুমি শুধু একজন মানুষ নও, তুমি আমার প্রতিটি সকাল, প্রতিটি রাত, প্রতিটি নিঃশ্বাসের সাথে জড়িয়ে থাকা এক অনুভূতির নাম। বলতে চেয়েছি, তোমাকে ছাড়া ভালো থাকার যত অভিনয়ই করি না কেন, ভেতরে ভেতরে আমি প্রতিদিন একটু একটু করে ভেঙে যাই, কিন্তু কথাগুলো আর বলা হয় না, ঠোঁট পর্যন্ত এসে থেমে যায়। কারণ আমি জানি কিছু কথা বলার অধিকার হারিয়ে ফেলেছি, আর কিছু কথা শোনার সময় হয়তো তোমার আর নেই। রাতের নীরবতায় যখন চারপাশ ঘুমিয়ে পড়ে, তখন সেই না বলা কথাগুলো আরো বেশি জেগে ওঠে। তারা আমাকে ঘুমোতে দেয় না, বারবার মনে করিয়ে দেয় কত কিছু বলা হয়নি,
কত অনুভূতি প্রকাশ করা হয়নি। আমি তখন আকাশের দিকে তাকিয়ে ভাবি, যদি আকাশের মতো বিশাল কোনো বুক থাকতো তাহলে হয়তো সেখানে আমার সব না বলা কথাগুলো রেখে দিতে পারতাম। কিন্তু আমার বুকটাই তো তাদের একমাত্র আশ্রয়, তাই তারা জমতে জমতে আজ পাহাড় হয়ে গেছে। তোমাকে কিভাবে ভুলে যাব? তুমি তো আমার হৃদয়ের সেই মায়ায় জড়ানো ভালোবাসা, যাকে ভুলে যেতে গেলেই মনে হয় বুকের ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। পৃথিবীর কোনো দুঃখ আমাকে এতটা ভেঙে দেয়নি যতটা দেয় তোমাকে হারানোর নীরব যন্ত্রণা। এই যন্ত্রণা আমার হাঁটু ভেঙে দিয়েছে, আমার দাঁড়ানোর শক্তিটুকুও নেই এখন। চাইলে কি ভুলে যাওয়া যায়? তোমার স্পর্শ, তোমার শব্দ, তোমার উপস্থিতি সবই এখনো আমার ভেতরে আগুন হয়ে জ্বলছে। আমার কাছে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে তোমাকে ভুলে যাওয়া, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে তোমাকে মনে করা। তুমি চাইলে আমাকে ভুলে যেতে পারো, মুছে ফেলতে পারো আমার অস্তিত্ব, তোমার সেই সাহস আছে, কিন্তু আমি আমি পারি না। তোমাকে ছাড়া নিজেকে কল্পনাও করতে পারি না। তুমি আমার হবে এটা হয়তো অসম্ভব, কিন্তু তুমি আমার না, এটা মানতে পারাটাও অসম্ভব। তোমাকে দেখার তৃষ্ণা কখনো মিটলো না, হয়তো সহস্র বছর গেলেও মিটবে না। মানুষ নাকি চিহ্ন দাগ না দেখলে জন্মদাগও ভুলে যায়, সেখানে তুমি তো আমায় পুরোপুরি নিঃস্বই করে দিলে। তোমাকে পাওয়ার লোভে আমি নিজেকে বিলীন করে দিলাম, তাও তোমাকে পেলাম না। তোমাকে পাওয়ার ইচ্ছেটা কখন যে আমার জীবনের সবচেয়ে বড় চাওয়ায় পরিণত হয়েছিল আমি নিজেও জানি না। তুমি আমার প্রতিটি স্বপ্নের অংশ।